দেখবো এই ঝুঁকির কিছু বেসিক হিরো, যেমন আমরা শুধু পাওয়ার জ্যাক লাগায় সুইচ অন করছি, শুধু হিরো 5 প্যাডেল। এই যে আমরা প্যাডেল লাগাই, ঠিক আছে? এই প্যাডেল এখন লাগাবো। আচ্ছা, এখন যে পাওয়ার দিই হিরো 7 কি মোটর। এবার আমরা এই যে মোটর জ্যাক লাগালাম। এবার হচ্ছে কেন হলো মোটর যখন ঘুরছে ও এনকোডার কানেকশনটা পায় না, এই যে এনকোডার। এবার যদি সুইচ দিই তারপর কিন্তু কোনো এরর আসে। আচ্ছা, এখন আমি চালাই, ব্যাক স্টিচ হয় না, নাই মারে না। কেন মারে না? এই যে একটা এক্সট্রা জ্যাক হলো সোলিনয়েড জ্যাক, ব্যাক স্টিচ, লাইট, ট্রিমিং নাইফ, সোলিনয়েড আর উইপার সবগুলো এটা শুনতে যায়। আমাকে সেফটি সুইচ এবার সবচেয়ে বেসিক কিছু সূত্র। এগুলো বেসিক কিছু হিরো যেগুলো না জানলে। থ্যাংক ইউ।